তো আজকে বৃহস্পতিবার আর কালকে আমাদের ঢালাই হয়েছিল। তো এই যে ঢালাই হয়েছে দেখতে পাচ্ছ, এখানে একটা হয়েছে আর ওদিকে হয়েছে। তো অ্যাকচুয়ালি এগুলো 6 ফুট করে হয়েছে আর এইরকমই হচ্ছে মানে পিলারগুলো, মানে এই পিলারগুলো হয়নি, তো তাই এরকম পিলার হয়েছে 5 5-এ। আর এর নিচে এরকম ভাবে দোলমা দেওয়া হবে, এইখান থেকে দোলমা উঠবে আর কি। আর ওপরে হয়তো অ্যাডভেস্ট বা টিন দেবো, বা যদি না হয় তাহলে আগের যে টালি ছিল সেগুলো দেওয়া হবে। আর তোমাদের কালকে রাত্রেবেলা ভিডিও করতে পারিনি, কারণ কালকে যখন আমি ভিডিওটা আপলোড করতে যাই, মানে যখন ভিডিওটা আপলোড করে আসছি তখন দেখি না এখানকার যে মানে 5 5 যে পিলারগুলো উঠছিলো এগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আজকে এগুলো রিং বাঁধা হচ্ছে আর কি, এইগুলো রিং বাঁধা হচ্ছে এই পিলারটার। আর বাদ বাকি 8টা এখনও বাকি আছে, তো সেগুলো রিং বাঁধতে হবে। আর আমাদের এখানে তো রাস্তার কাজ শুরু হয়ে গেছে। তো আমরা এখন যেখানে থাকি সেখানে প্রায় একজন ধার অব্দি আসবে, কালকে বলে গেছিলো যে ওখানে যে জিনিসপত্র আছে ওগুলো সরিয়ে নিতে। তো জানি না কী হবে, খুব টেনশনে আছি। ওই ঘরটা ভেঙে গেলে কিন্তু আর থাকার জায়গা নেই, কারণ এখানে এখনও মাটি পড়েনি, এখানে কোনো মাটি পড়েনি। তো অ্যাকচুয়ালি এই যে টাইপিংটা হয়েছে, এই টাইপিংটা দেওয়ার একটাই কারণ ছিল, কারণ এখানে যে বক্সগুলো আছে আর ওপাশে আমাদের খাল আছে, তো তার কারণে ওই মানে বক্সগুলো যাতে হেলে না যায় ঝড়ের সময়। আমাদের তো এখানে প্রচুর ঝড় হয়, তো তার কারণে এই টাইপিংটা দিয়েছিল। আর মিস্ত্রি কাকু বলছিল এই টাইপিংটা দিলে বক্সগুলো মানে কী একসঙ্গে ধরে থাকবে, তাহলে হেলে যাওয়া বা ভেঙে যাওয়ার চান্স থাকবে না। আর ওপাশে যে গার্ড ওয়ালটা দেওয়া হয়েছে ওর কারণ হচ্ছে মাটিগুলো যাতে ধস না খেয়ে যায়, তার কারণে। তো আর এই পিলারগুলো যে হচ্ছে সেগুলো হচ্ছে ওই পিলারগুলো না হওয়ার কারণে এগুলো করা হচ্ছে। আর এগুলো একদমই টাইপিং থেকে রড বের করে করা হচ্ছে যাতে পিলারগুলো যাতে না হেলে যায়। তো উপরে বাবা টিন দেবে বলছিলাম, তারপর টিনের দাম প্রচুর বলতেছে, তার কারণে অ্যাডভেস্টার দেবো ভাবছি। আর যদি অ্যাডভেস্টারও না হয় আগের যে টালিগুলো আছে ওগুলোই দিয়ে দেবো। আর এখন আবার আরও একটা প্রবলেম হচ্ছে, মাটি পাওয়া যাচ্ছে না আমাদের এখানে। তো নতুন রাস্তা হচ্ছে আর ওই রাস্তায় নাকি মাটিও আসতে দিচ্ছে না, মাটি গাড়ি। তো জানি না, মাটি না পড়লে কিন্তু কিছুই হবে না। আর ওই দিকটা পুরো খালা, ওই দিকটা একদম গার্ডওয়ালের সাইডটা অনেকটাই খালা, তো তার কারণে মাটি না দিলে কিছুই হবে না। আর কাটমার জন্য কাঠ খুঁজতেছি, আর আগের যে কাঠগুলো সেগুলো তো মানে একটু ভালো নেই, তো কাটমার জন্য কাঠ লাগবে। তো তাল কাঠ কথা বলছিলাম, তাল গাছের একটা পিস হচ্ছে শুধুমাত্র 2700 টাকা করে পড়ে যাচ্ছে। তার কারণে মানে ওটা নেওয়ার আশা ছিল, বাট একদমই ছেড়ে দিয়েছি ওটা। ওটার বদলে ইউসি কাঠ দিয়ে দেবো, তাল কাঠ মানে হবে না। আর এই আচ্ছা যেটা এই পিলারগুলো কতদিনের মধ্যে ইয়ে হয়ে যাবে, মানে কমপ্লিট হয়ে যাবে? আজকে কমপ্লিট হলে আবার খুলবে পরে, মানে পরশু দিন। আচ্ছা, মানে এগুলো হতে আর 3 দিন লাগবে আর কি। তো তারপরে কাটমার কাজ, মানে উপরে কাজটা শুরু হবে আর চারদিকে দোলমা দেবো ভাবছি, দেখি কি হয়। তো ওটার থেকে আরও এখন টেনশন হচ্ছে এই রাস্তাটা নিয়ে। রাস্তা সাইডে সাইডে যে ইঁটগুলো দিচ্ছে, তো ওগুলো অনেকটা জায়গা নিয়ে, তো হ্যাঁ 2 ফুট করে, হ্যাঁ টোটাল 4 ফুট, মানে 2 ফুট নেওয়া মানে আমার ও ঘরটা অনেকটা ভেঙে, মানে ততকে আমার বাড়ি হয়ে যাবে কি। ইট যতক্ষণ না পড়বে ততক্ষণ হয়তো বাড়ি হয়ে যাবে। তো চলো এখন খেয়ে নিই। তো মা সকাল সকাল থালা ধুয়ে দিয়ে গেছে, তো চলো এখন আমি মুড়িটা বেড়ে আজকে মুড়ি আর চানাচুর খাবো, চলো খেয়ে নেই। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর বাইরে প্রচুর রোদ লাগতেছে, তাই একটু ভিতরে এলাম। আর এখানে এলে বিশাল গরম। তো এই দেখতে পাচ্ছ এই পাশে মানে সামনে লাইন, তো সেই লাইনের মানে গরম বাতাস। তারপর এই সাইডে দেখতে পাচ্ছ, এই সাইডে কোনো জানলা নেই, আজকের এইটাকে ভেঙেছি একটুখানি যাতে বাতাস পাই আর কি, মানে রাত্রিবেলা করে একটু বাতাস হয় না এখানে। আর তারপর আমাদের যে সিলিং ফ্যানটা ছিল সেটাও এখানে লাগানো যাচ্ছে না, মানে ছোট হয়ে যাচ্ছে, মশারি লেগে যাবে তার কারণে। আর ও পাশে একটা ও সাইডে একটা জানলা আছে, আর এই একটা জানলা ছিল না, এটাকে কাঁচগুলো ভেঙে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ এই যে কাঁচগুলো ভেঙেছি আর কি। তো নাহলে একদমই গরমে থাকতে পারি না এখানে। তো
এই ঘরে ঢুকে পড়লে মানে গরমে ঘুমোতেই পারা যায় না। তো জানি না কবে বাড়িটা কমপ্লিট হবে, কারণ খুব টেনশানেও আছি বাড়িটা কমপ্লিট হয়ে গেলে। আর যদি লাইন বাড়ে, তো যদি ইট কুচি ফেলায় তাহলে আমাদের এই খাটের কাছে অবধি চলে আসতে পারে, তার কারণেই। তো দেখি কি হয়। এমন একটা অবস্থা, উপরে ফ্যানও লাগানো যাচ্ছে না। তো ছাড়ো, একটু গরম লাগবেই এখন। তো অ্যাকচুয়ালি এখন এমনিতে গরম পড়ে গেছে, তো গরম লাগারই কথা। তো আমি এখন চান করে চলে এসেছি। আর আজকের মা বাজার থেকে পাঙ্গাস মাছ নিয়ে এসেছিলো আর ছোটো ছোটো চুনা মাছ নিয়ে এসেছিলো, যেটাকে মা চচ্চড়ি করেছে আলু আর সোনাখাড়া দিয়ে। তো চলো খেয়ে নেই। গুড আফটারনুন আমার প্রিয় ফ্যামিলি। তো আজকে সকালবেলা আমাদের এখানে কোনো রাস্তার কাজ হয়নি, আর আজকে বিকেলবেলা কাজটা শুরু হয়েছে। তো আমার বাবার গাড়ি ওপাশে আছে, কারণ এপাশে গাড়ি রাখবার জায়গাও নেই, তার কারণে। এখন পূর্ব সাইডে রাস্তা হচ্ছে, আর এখনও পর্যন্ত সুব্রতর বাড়ি বা বেরোয়নি। হয়তো আমাদের এপাশের রাস্তা কালকে সকালের দিকে হবে। তো আমার প্রিয় ফ্যামিলি,
গুড ইভিনিং। তো মা বাজারে গেছিলো, এখন চলে এসছে। আর আজকের বাজারে হালখাতা হয়েছিল, আমাদের না, মানে বাজারে যে সমস্ত দোকানে হালখাতা হয় তেনারা অনেকেই মা বাবা বাজারে কাজ করেন, তাই মা বাবাকে মিষ্টি খেতে দেয়। তো আজকে রাত্রিবেলা হালখাতার মিষ্টি দিয়ে মুড়ি খাওয়া হবে। আর মার ভাতে আলু আছে, তো তার জন্য মা আজকে চপ নিয়ে এসছে। তো আমি মিষ্টি দিয়ে অ্যাকচুয়ালি মুড়ি খাই না, মানে আমার মিষ্টি খেতেই ভালো লাগে না। তো তাই মা আলু মুলবে, তো আলু মুলে আর মুড়ি খাবো। তো এখন মা বিছানাটা করে নিক, তারপর খাবো। তো মায়ের বিছানা কমপ্লিট হয়ে গেছে, আর মা আমাকে চপ দিয়ে গেছিলো, আমিও একটুখানি খেয়ে নিয়েছি। তো মা আলু মুলতে বলে গেছে, তো চলো আলুটা মুলে নেই। আর গুড নাইট তোমাদের, আবার কালকে দেখা হচ্ছে। তো আজকে নতুন একটা দিন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে আপনাদের সবার আজকে দিনটা খুব ভালো কাটুক। তো মা বাবা এখন বাজার যাচ্ছে। কালকে পূর্ব দিকে রাস্তাটা কমপ্লিট হয়েছিল, আর আজকে পশ্চিম দিকে রাস্তাটা হবে। তো জানি না কতটা কি রাস্তা নেবে, তো এখন কাজ শুরু হয়েছে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো যে সমস্ত কাপড়ের লাইনে কাজ করছিলেন, তো তিনারা এখন আমাদের বাড়ির সামনেটা পরিষ্কার করতে এসেছেন, মানে ঘাস, তারপর লাইনের সাইডে যা আছে সেগুলো। তো কালকের বিকেলবেলা যেমন বাতাস দিয়ে পরিষ্কার করছিল, সেই রকম গাড়ি এখন আসতেছে। আর এখন বাড়ির ভিতরটা প্রচুর গরম লাগতেছে, তো না জানি কি হয়।
আর এটির উপরে পেঁচ পড়বে। এটা কি জানি না, তবে প্রচুর গরম লাগতেছে এটা। আর আমার গায়েও অনেকটা পড়েছে, মোবাইলেও পড়ে গেছে, মানে এটি প্রচুর ছিটকাচ্ছে আর কি। আর এটি হলো সেই রাস্তা করার মেশিন। তো এখন অনেক বেলাও হয়ে গেছে, আর আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা সেটাও কমপ্লিট হয়ে গেছে, আর সামনের দিকে রাস্তা হচ্ছে। তো চলো এখন চান করতে যাব, আর আজকে একটা অন্য জায়গায় খাওয়ান আছে। আমাদের গ্রামে একটা দাদু মারা গেছেন, তো ওনার আজকে শ্রাদ্ধ, আমাদেরকে নিমন্ত্রণ করেছে, তো মা বাবা যাবেন আর আমি বাড়িতে থাকবো। তো আজকে মা বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসছে, তো এই সময় ইলিশ মাছ, তো তাই মা এখন সমরে রাখতেছে, কালকের খাওয়াবে ইলিশ মাছ। আর আজকে কলে গিয়ে চান করতে পারছি না, কারণ রোদ হয়েছে আর রোদটা প্রচুর গরম রয়েছে, তাই মা বোতলে জল দিয়ে গেছে, ওই জলেই চান করব। তো মা বাবা শ্রাদ্ধ বাড়ি থেকে এখন চলে এসছে, আর আমার জন্য খাবার নিয়ে এসছে, তো চলো খেয়ে নেই। তো আমার প্রিয় পরিবার, গুড ইভিনিং। আর অ্যাকচুয়ালি আমাদের বাড়ির ওখানে আজকে ইলেকশনের মিটিং হচ্ছে, তো তার কারণে প্রচুর সাউন্ড আসতেছে, তাই এই দাদার বাড়িতে আসতে হলো। আর কালকের এই ভিডিওটা আমি পোস্ট করে দিতাম, বাট দিতে পারলাম না, তো তার জন্য সরি। কারণ
কালকের আমি মানে সকাল অবধি ঠিক ছিলাম, বাট বিকেলের দিকে একটু অসুস্থ হয়ে গেছি, তো তার কারণেই কালকে ভিডিও আপলোড করতে পারিনি। আর এখন ঠিক আছি, আর ভিডিওটা এখন আপলোড করতে যাব আর কি। তো আমার বাড়ির এখন কাজটা পিলার অবধি হয়েছে। আমাদের বাড়ির পাশে রাস্তা কমপ্লিট হয়ে গেছে, বাট এখনও ইট কুচিগুলো ফেলায়নি। তো এখন মাটির সমস্যাটা প্রচুর চলছে, দেখি কবে ঠিক হয়ে যায়। তো ওপরে ফ্যান চলছে, তার জন্য হয়তো আওয়াজ আসতে পারে, তো ক্ষমা করে দিও। তো দাদা বাড়িতে না এলে আমার বাড়িতে প্রচুর আওয়াজ হচ্ছে, আর আমি এক্ষুনি একটা দাদা বাড়িতে গিয়ে আবার ভিডিওটাও আপলোড করতে যাব। তো চলো, আজকের জন্য ভিডিওটা এতটাই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে এভাবেই ভালোবেসে পাশে দেখুন। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। আজকে রাত্রিবেলার জন্য গুড নাইট।